नमस्कार बंधुरा আপনারা দেখছেন সৌমিত্র ইলেকট্রিক চ্যানেল। আজকের দেখাবো কিভাবে হোম থিয়েটার রিপেয়ারিং করা হয়। এই যে মাল্টি হোম থিয়েটার স্যামকন কোম্পানি, এটা চালু হচ্ছে না। এটা দেখাবো এর প্রবলেমটা কোথায়, এটা চেক করব। তা এসো দেখে নিন। এটা সিরিজ লাইন, এটা দিয়ে চেক করব হোম থিয়েটার চালু আছে কিনা। এই ডিসপ্লেতে লাইন দিলে লাইট জ্বলবে, এখানে লাইনটা জ্বলবে। ডিসপ্লেতে লাইন দিচ্ছি, কোনোভাবে লাইট আসেনি। অনই করা আছে, পেছনের অফ অন সুইচ এটা অন করা আছে, কিন্তু তাও লাইন আসেনি ডিসপ্লেতে। তার মানে বুঝে নিতে হবে কিছু প্রবলেম আছে। স্ক্রুগুলো খুলে নেব। স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এবারে দেখব এর মধ্যে প্রবলেমটা কোথায় আছে। এটা সার্ভিস ওয়্যার, যেটা লাইন সাপ্লাই লাইন এসছে এটাতে। এই সাপ্লাই লাইন দুটো অ্যাডজাস্ট করে নিচ্ছি, দিয়ে আমরা সিরিজ লাইনে ঢুকিয়ে সুইচ দেব। বাল্ব জ্বলছে, তার মানে সাপ্লাই লাইন ওকে। সাপ্লাই লাইন আমাদের ঠিকই আছে, বাল্ব জ্বলছে মানে। এবারে চেক করব ট্রান্সফর্মার। এই দুটো এসি লাইন, এই দুটোতে আমরা সাপ্লাই দেব। সাপ্লাই দিয়ে দেখব ট্রান্সফর্মার থেকে আউটপুট বের হচ্ছে কিনা। লাইন দিয়েছি। এবারে মাল্টিমিটারকে আমরা এসি 750 ভোল্টেজে রেখে দেব, দিয়ে লাইন দিয়ে চেক করব এসি লাইন আসছে কিনা। দেখতেই পাচ্ছ 230/26 হচ্ছে, তার মানে এসি লাইন ওকে। এবারে মাল্টিমিটারকে ডিসি 20 ভোল্টে রাখব, কারণ ট্রান্সফর্মার থেকে আউটপুট বের হয় 12 থেকে 16 ভোল্ট। তার মানে আমরা ডিসি 20 ভোল্টে রাখব। ট্রান্সফর্মার থেকে যে ডিসি লাইনটা বের হয়েছে আউটপুট, সেটা আমরা চেক করছি। মাল্টিমিটারে কোনো কিছু শো করছে না, তার মানে ট্রান্সফর্মার প্রবলেম। নতুন ট্রান্সফর্মার লাগিয়ে নিয়েছি। এটা 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার। আর এটা ট্রান্সফর্মার ডিসি লাইন গ্রিন কালারের, আর রেড কালারের যেটা ওটা এসি লাইন। কানেকশানটা করে নিচ্ছে। এবারে সাপ্লাই লাইনে একটা ট্রান্সফর্মার দিয়ে দিচ্ছি। আর একটা সাপ্লাই লাইন সুইচ সিরিজ হয়ে ট্রান্সফর্মারে ঢুকবে। ট্রান্সফর্মার একটা এসি লাইন
সুইচের এক মাথায় জুড়ে নিচ্ছি। আর একটা যে পাওয়ারের সাপ্লাই ওয়্যার আছে ওটাকে সুইচের আরেক প্রান্তে জুড়ব, ভালোভাবে জুড়ব যাতে কোনোভাবে লুজ কালেকশন না হয়। সাপ্লাই লাইন জোড়া কমপ্লিট হয়ে গেল। সাপ্লাই লাইন একটা সুইচের এক প্রান্তে দিয়েছি, আর আউটপুট হয়েছে সুইচের আর এক প্রান্ত থেকে ট্রান্সফর্মারে সিরিজভাবে জোড়া হবে। এবারে জুড়ছি ট্রান্সফর্মার ডিসি লাইন। দেখতেই পাচ্ছ গ্রিন ওয়্যার, দুটো ট্রান্সফর্মার ডিসি লাইন। যে কোনো একটাতে জুড়লেই হবে, কেন এটা প্রপারলি ডিসি লাইন বের হচ্ছে না। এটা ক্যাপাসিটার দিয়ে কনভার্ট করে ডিসি লাইন বের করা হবে। ব্ল্যাক টেপের বদলে আমরা টিউব ব্যবহার করে নিচ্ছি। কানেকশান জোড়া আমাদের কমপ্লিট। এবারে দেখব হোম থিয়েটার চালু হয়েছে কিনা। সিরিজে লাইন দিচ্ছি, দেখতেই পাচ্ছ ডিসপ্লেতে লাইট চলে এসছে। এবারে গান বাজছে কিনা একটু দেখে নেব। দেখতেই পাচ্ছ লাইট খেলছে, তার মানে গান আমাদের বাজছে। হোম থিয়েটার রিপেয়ারিং আমাদের সাকসেস হয়েছে।